তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমার নাম রামকৃষ্ণ, তোমরা দেখছো রামব্রো ব্লগস। তো গাইস তোমরা জানো আমরা এখন আছি অ্যাকচুয়ালি জয়পুর যে জঙ্গলটা হয় সেখানে আমরা রাইড করছি এখন। আর জয়পুর জঙ্গলে তোমরা ভিডিওটা অলরেডি দেখে নিয়েছো। তারপরে আমরা এখন এসেছি বিষ্ণুপুর যাব, ঠিক আছে? বিষ্ণুপুরের আমরা রাস্তায় এন্ট্রি করে ফেলেছি অলরেডি, ঠিক আছে? তো চলো আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিন। আর আগের ভিডিওটাতে তোমরা খুব ফাটিয়ে এনজয় করেছো আর ভালোবাসা অনেকটাই দিয়েছো, ঠিক আছে? তো চলো আমরা বিষ্ণুপুর গিয়ে দেখি কি আছে। আর এখানে শুনেছি বেশ পুরনো মন্দির আছে। তো চলো গাইস আমরা দেখতে থাকি। আর আমার সঙ্গে আছে সুকেন বন্ধু আমার। তো আমরা দুজনেই এসেছিলাম অ্যাকচুয়ালি, আর আমরা ঘুরলাম জয়পুর জঙ্গলটা। বেশ তোমরা ওই ভিডিওটাতে ভালোই ভালোবাসা দিয়েছো আর এই ভিডিওটাও আশা করবো ওইভাবেই ভালোবাসা দেবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, এগিয়ে দাও, ঠিক আছে? তো চলো দেখা করছি আমরা বিষ্ণুপুর মানে মন্দিরে গিয়ে কি আছে দেখি। আমরাও জানি না কি আছে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা বিষ্ণুপুর যাচ্ছি এখন। বিষ্ণুপুর এই বিষ্ণুপুরের গেট। তো চলো, তো গাইস চলো আমরা লেফটে ঢুকে যাব এবার। এইদিকে সোজা ঢুকে যাব, লেফটে গেলে আমরা মন্দিরগুলো পাবো, ঠিক আছে? সোজাই বললো তো চলো যেতে থাকি আমরা। অনেকটাই ভিতরে মনে হচ্ছে। তো কাউকে জিজ্ঞাসা করলাম, তো বললো এইদিকে সোজা, তোমরা সোজা। এই হাঁস বাচ্চা। আচ্ছা একদম পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি আমরা। আজকে এখানে অনেকে কালী ঠাকুর বিসর্জন যাবে আর এখানে অলরেডি অনেক বিসর্জন দিচ্ছে। তো চলো গাড়িটা একটু স্লো করে নিই, তো দেখো আমরা এদিকে আবার বাঁচছি, দেখে নাও তোমরা লোকেশনটা একটু। তো একটু আমাদের জিজ্ঞাসা করতে হচ্ছে কারণ আমাদের জানা নেই। সাইডে একটা বেশ বড় দিঘি আছে, বড় একটা দিঘি পড়লো। আর তো গাইস আমরা অনেকটাই এলাম। তো আসার পরে দেখছি একটা সামুরাই মন্দির প্রথমেই। তো চলো আমরা এদিকেই ঢুকি, কি আছে দেখি মন্দিরটা কেমন। তো প্রথমে একটা বেশ সুন্দর মন্দির দেখুন গাইস। ও হো হো, মন্দিরটা বেশ ভালোই আছে, পুরনো জিনিস অনেকই আছে। বাহ, সুন্দর মন্দির। আগে পার্কিং করে দিই গাড়িটা। মন্দির, ঠিক আছে? আর দেখছো তোমরা অনেকে মানে ফুলের বাগান করা আছে, বেশ সুন্দর লাগছে। আর এখানে আসতে হলে টিকিট করতে লাগবে, অনলাইনেও করতে পারেন আর অফলাইনেও করতে পারেন। তো আমরা টিকিট করিনি আর অফলাইনেও টিকিট করিনি, দেখার তেমন কিছু নেই। আমরা বাইরে দিয়েও দেখে চলে গেলাম। আর আমরা একটু এখানে দেখে নেবো কী আছে, বেশ সুন্দর সুন্দর জিনিস আছে, বেশ ভালো লাগছে। দেখুন তোমরা। তো গাইস আমরা আবার একটা মন্দিরে এলাম,
ওই মন্দিরটা ছাড়িয়ে চলে এসছে। তো এই দেখুন এটা হচ্ছে জোড়া বাংলা মন্দির, ঠিক আছে। আর এখানে 4-4টে পর বন্ধ হয়ে যায়। এই হচ্ছে জোড়া বাংলা মন্দির, বেশ ভালো লাগছে। টিকিট কেটে আসতে হয় এখানেও, মানে 25 টাকা করে টিকিট, আর সব জায়গাতেই ওটা কাজ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন, তো সাইডের ভিউটা দেখিয়ে দিই তোমাদের। ভালো লাগছে। জোড়া বাংলার সাইডে আরেকটা মন্দির এই রয়েছে, ঠিক আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই মন্দিরটার নাম ঠিক জানা নেই। তো চলো একটু কাছ থেকে তোমাদের দেখিয়ে দিই। আর এখানে বন্ধ হয়ে যাওয়ার টাইমও প্রায় হয়ে গেছে। তো সানসেট থেকে একটা ফটো বেশ ভালো লাগবে। দেখুন গাইস, বেশ ভালো লাগছে। তো এখানে এর কোনো সম্পর্কে জানা নেই আমাদের, আর ভিতরে আমরা ঢুকতে টাইম পাচ্ছি না, বলছে ঢুকে লাভ নেই আর কারণ বন্ধ হয়ে যাবে। তো 360 ডিগ্রি ভিউ একটু দেখিয়ে দিই তোমাদের। দেখুন গাইস, দেখুন গাইস, আমরা এখন অন্য একটা মন্দিরে এসেছি। এটা হচ্ছে লালজি মন্দির। তো এটাও বন্ধ হয়ে যায় বলছে প্রায়। তো চলো দেখি, বাইরের ভিউটা বেশ ভালো লাগছে, বসার জায়গা অনেকেই আছে এখানে। এটা টিকিট করলাম, এটা আলাদা করে করা যায়। আর বাকি যেগুলো আছে সেগুলো আলাদা করে করা যায় না, কারণ সেগুলো অনলাইনে করতে পারো বা অফলাইনে করতে পারো। অফলাইনে করার জন্য একটা আলাদা জায়গা আছে, তো সেখানে যেতে হবে। আমরা তো সেখানে গেলাম না। তো আগে মন্দিরে ঢুকি, তারপরে বাইরের ভিউটা তোমাদের দেখাবো, কারণ 4:38-এ এটা বন্ধ হয়ে যাবে। চার সাইডের ভিউগুলো দেখো, বেশ ভালো লাগছে। তো চলো দেখি, আমাদের বাড়ি ফিরতে হবে। তো বাড়ি ফেরার টেনশন নেই অ্যাকচুয়ালি আমাদের, ঠিক আছে। না ফেললেও কি যায় আসে না। চলো, তো এখানে যেটা বললো ওরা ভিডিও করা বারণ আছে, তো আমি একটু তবু করে নিচ্ছি, কারণ যাতে না বুঝতে পারে। এখন গাইস এখানে 360 ভিউ বেশ ভালো লাগছে, ঠিক আছে। এই ভিউটা দেখুন, বেশ অসম লাগছে। আর সানসেটটা এই সবে আসছে, বেশ সুন্দর লাগছে। তো গাইস আমরা আবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, অনেকখানি ঘুরলাম। আর এখানে আর ভালো লাগছে না, মানে সবই প্রায় দেখা হয়ে গেছে। তো তোমাদের একটু এখানে ডিটেলসে যতটা পারি দিয়ে দেবো, ঠিক আছে। তো এই ছিল সেই মন্দির। গাইস আমরা ওখানে মদন মোহন এবার দেখবো, কারণ আমরা এখানে সব দেখে ফেললাম। এবার যাচ্ছি আমরা মদন মোহন, একটা মন্দির আছে সেখানেই যাব, ঠিক আছে। তো চলো ফাইনালি, আর সানসেটের ভিউটা দেখুন, খুবই অসাধারণ লাগছে। আমরা চলে এলাম এখন মদন মোহন মন্দির। এই দেখুন আমার পিছনে মদন মোহন মন্দির, ঠিক আছে। তো চলো তোমাদের পিছনে ভিউটা দেখিয়ে দিই মদন মোহন মন্দিরটা। তো দেখুন গাইস, এই হচ্ছে মদন মোহন মন্দির। তো চলো ভিতরে ঢুকি, দেখি কি আছে। এখানে সব পুরনো মন্দির। করা যাবে না। তো গাইস এই হচ্ছে মদন মোহন মন্দির, আর এখানে ভিডিও করতে বারণ করছে, এখানে ভিডিও করা যাবে না। তো আমি ফাইনালি ভিডিও করছি না, ঠিক আছে। তবুও যতটা পারি করে নিচ্ছি। এখানে দেখুন গাইস একটা বড় কেটলি দেখতে পাচ্ছ তোমরা, পুরোনো একটা কেটলি। এই দেখুন গাইস সাইডের ভিউগুলো একটু দেখাই তোমাদের। আর এখানে ফটো তুলতে দিচ্ছে না কেন কি জানি, মন্দিরগুলো অত যে ফটো তুলতে দিচ্ছে, জাস্ট ভিডিও করতে দিচ্ছে না। তো কেন ভিডিও করতে দিচ্ছে না বুঝতে পারছি না। তো এই হলো আমাদের মন্দির। তো দেখুন গাইস এখানে ভিউটা। তো গাইস ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর এই হচ্ছে মদন মোহন মন্দির, এটা নিয়ে এটা দেখি আমি এন্ড করছি ভিডিওটা। তো তোমরা দেখলে বিষ্ণুপুরের মন্দিরগুলো, ঠিক আছে। আর আসলে এখানে অনলাইনে তোমরা টিকিট বুক করতে পারো, না হলে একটা সাইটে অফলাইনেও বুক করতে পারো, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর বিষ্ণুপুরের মন্দিরগুলো তো তোমরা দেখলে। আর বন্ধুরা একটা ভালো কথা, এর আগে আমি ব্লগে দেখিয়েছিলাম
জয়পুর জঙ্গলের যে ভিডিওটা, ঠিক আছে, আমি সেখানে এসেছিলাম অ্যাকচুয়ালি, আর এসে বিষ্ণুপুরেও ঘুরে গেলাম। তো জয়পুরের জঙ্গলের যে ভিউটা খুবই অসাধারণ। তোমরা যাও, যদি ভিডিওটা না দেখো আই বাটনে আসে, সেখানে গিয়ে অবশ্যই দেখে নাও, ঠিক আছে। তো সেখানে খুবই অসাধারণ ভিউ। তো চলো কন্টিনিউ করছি এখানে ভিডিওটা আমি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই পাঠিয়ে করে দাও। টাটা বাই বাই।